নমস্কার বন্ধুরা। অনেক পুষ্টিবিদ মনে করেন ডালের সঙ্গে সামান্য ঘি মিশিয়ে খেলে শরীরে দীর্ঘস্থায়ী শক্তি বজায় রাখতে সাহায্য করতে পারে। আবার জিরা ও ধনে হজম শক্তি ভালো রাখতে সহায়ক বলে পরিচিত। গ্রাম বাংলায় অনেকেই ডালের সঙ্গে সিদ্ধ ডিম মানে বয়েল যাকে বলা হয় খাওয়ার পরামর্শ দেন, কারণ এতে শরীর অতিরিক্ত প্রোটিন পায়। এছাড়া ব্যানানা মানে কলা ও ডালের সংমিশ্রণ শরীরের শক্তি ধরে রাখতে সহায়ক হতে পারে। বিশেষ করে যারা শারীরিক পরিশ্রম করে তাদের জন্য ডাল খুবই উপকারী খাবার হিসাবে ধরা হয়। অনেক সময় শরীরে শক্তি কমে যাওয়ার কারণ হতে পারে পর্যাপ্ত ঘুমের অভাব বন্ধুরা। তাই খাবারের পাশাপাশি বিশ্রামও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকালে হালকা ব্যায়াম ও হাঁটাচলা শরীরকে সক্রিয় রাখতে সাহায্য করতে পারে। দুধ ও ডালের খাবার একসাথে পুষ্টির ভারসাম্য বজায় রাখতে সহায়ক হতে পারে। অনেকে ডালের সঙ্গে লেমন মানে লেবু যোগ করেন যাতে খাবারের স্বাদ ও পুষ্টি আরো বাড়ে। শরীর দুর্বল থাকলে অতিরিক্ত ফাস্টফুড এড়িয়ে চলা ভালো, কারণ অতিরিক্ত তেল ও প্রসেসড খাবার শরীরকে ক্লান্ত করে দিতে পারে। নিয়মিত জল খাওয়া বেশি শক্তিশালী রাখতেও সাহায্য করতে পারে। চীনা বাদাম শরীরের জন্য একটা স্বাস্থ্যকর ফ্যাট ও শক্তির উৎস হিসাবে পরিচিত। অনেকে ডালের সঙ্গে চীনা বাদাম মিশিয়ে খেতে পছন্দ করেন। এতে খাবারের স্বাদও বাড়ে এবং পুষ্টিগুণও বজায় থাকে। গাজর ও বিট শরীরের রক্ত স্বল্পতা কমাতে সহায়ক হতে পারে বলে পুষ্টিবিদরা মনে করেন। শরীর সুস্থ রাখতে প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাবার খাওয়া জরুরি। দীর্ঘ সময় না খেয়ে সকালে দুর্বলতা আরো বেড়ে যেতে পারে। অতিরিক্ত চা বা কফি অনেক সময় শরীরের স্বাভাবিক শক্তিকে কমিয়ে দেয়। তাই পরিমিত খাবার ও নিয়মিত জীবনযাপনই শরীরের প্রকৃত শক্তির মূল ভিত্তি। শরীরকে শক্তিশালী রাখতে মানসিক শান্তিও গুরুত্বপূর্ণ বন্ধুরা। অতিরিক্ত দুশ্চিন্তা শরীরকে দ্রুত ক্লান্ত করে দিতে পারে। পর্যাপ্ত জলপান শরীরের ক্লান্তি কমাতে সাহায্য করে। ফলমূল ও শাকসবজি শরীরকে প্রাকৃতিক ভিটামিন ও খনিজ দেয়। নিয়মিত ঘুম শরীরের কোষ পুনর্গঠনে সাহায্য করে। তাই স্বাস্থ্যকর খাবারের পাশাপাশি নিয়ন্ত্রিত জীবনযাপনও সমান জরুরি। মনে রাখতে হবে, প্রকৃত শক্তি কোনো জাদুতে আসে না বন্ধুরা, তা আসে প্রতিদিনের সঠিক অভ্যাস ও যত্নের মাধ্যমে। আজ এই পর্যন্তই। পরবর্তী আরো এইরকম স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। নমস্কার।